খারাপ, তো কিছু প্রবলেমের জন্য আমি বদ্রিগুলো সেল করে দিই এবং তার পরিবর্তে এখানে আমি কিছু ফেন্সের সেট আপ বসিয়েছি। তো ইঁদুরের জন্য আমার এই ঘরটা পুরো একদম কী বলবো আর পুরো শেষ হয়ে গেছিলো। এর জন্য ইঁদুর কোনোভাবে তাড়িয়েছি এবং এই যে আঙ্কেলটাকে দেখতে পাচ্ছেন, এই আঙ্কেলটা পুরো ঘরটাকে এখন ঠিক করছে। আর এখানে যেসব বদ্রি পাখির যেসব মানে জালি টালি লাগানো ছিল, সেসব জালিগুলো এই যে আঙ্কেলটি এখন সব খুলছে। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা বেঙ্গলি পিচার। আঙ্কেল এখন ঘরে কাজ করছে এবং এই দেখুন কিছু বাচ্চাও বেরিয়েছে ফিরছে, তিনটে করে বেঙ্গলি কিনছে। আর এদিকে দেখুন এদিকে কী অবস্থা করে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আর আমি এখন দেখাবো যে এই যে আমার সব যে বদ্রি পাখির যে সেট আপের যে মানে জালি টালি লাগানো ছিল সব আঙ্কেল খুলে দিয়েছে, আর অল্প কিছু রয়েছে এর ভিতরে, সেগুলো আঙ্কেল খুলছে। এবং এই দেখুন ইঁদুরে মানে পুরো একদম কী বলবো আর, উপর দিয়ে যা ছিল মানে বিচুলি দেওয়া ছিল, আপনার নারকেলের যেসব পাতাগুলো ছিল সব কেটে দিয়েছিল। ঘরটা পুরো রেডি হয়ে গেছে এখন। আর তার সাথে সাথে আমি নিচ দিয়ে ইঁদুরে যাতে কোনো প্রবলেম না করতে পারে, মাটির যে নিচে ইঁদুরগুলো থাকে, তার জন্য আমি এখানে সিমেন্ট কংক্রিট করে দিয়েছি। এটা শুকিয়ে যাওয়ার পরে এটা অর্ধেকটা করেছি আমি ঘরে, অর্ধেকটা যখনই দেখবো যে হ্যাঁ শুকিয়ে গেছে এটা, তারপরে এই অর্ধেকটা আরও করে দেবো এবং ফিন্সের কেসটা এর উপরে তুলে দেবো, বেঙ্গলি ফিন্সের। দেখুন ঘরটা এখন খুবই সুন্দর লাগছে। এবং এই ঘরে কী হয় বন্ধুরা, এই ঘরে ঘরটা খুবই হিট থাকে, গরম থাকে, ফলে বেঙ্গলি বলুন আর যেই পাখি বলুন, কোনো পাখির অসুবিধা হয় না, খুব ভালো থাকে এই ঘরে পাখিগুলো। আর অর্ধেকটা আমি 2 থেকে 3 দিন পরে আবার অর্ধেকটা আরও আমি এখান দিয়ে সিমেন্ট কংক্রিট করে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি পুরো ঘরটাই করে দিয়েছি সিমেন্ট কংক্রিট। আর ওটা আমার একটা লং ট্রের কেজ আমি নতুন বানিয়েছি। আর এটা যেটা আপনি দেখতে পাচ্ছেন টিনের একটা বাক্স ঝোলানো, এটা হচ্ছে দেশি জোগাড়, যেটাকে বলা হয় আমরা এমনি বলে থাকি যে রুম হিটার। এর মধ্যে একটা বাল্ব লাগানো আছে এবং একটি পাখাও লাগানো আছে, সেটা আপনাদেরকে অন্য একদিন দেখিয়ে দেবো। আর এখানে কিছু আমার জাভার বাচ্চা রয়েছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।